তবুও এক রহস্য আজও মানুষকে ভাবায়। অনেকে বলেন অ্যামাজনের গভীর অন্ধকারে এমন কিছু প্রাণীর অস্তিত্ব আছে যা আমাদের চোখের আড়ালে। কেউ দাবি করেন এখানে আজও অ্যানাকন্ডার থেকেও বিশাল এক অজানা সাপ লুকিয়ে আছে। আর অনেক গবেষক ভাবেন হাজার হাজার বছর আগে ডাইনোসরের শেষ চিহ্নগুলো কি সত্যি এই জঙ্গলে কোথাও লুকিয়ে নেই? হয়তো সেই উত্তর চিরকাল রহস্যই থেকে যাবে।